এখানে হচ্ছে হ্যান্ড ফিডিং এর যে বেবিগুলো চাটনির পর হ্যান্ড ফিডিং এর এই বেবিগুলো বিক্রি করে থাকেন। আমরা জানবো এদের বয়স সম্পর্কে। আজ চলে আসলাম নওগাঁ মাস্টার পাড়াতে, ঠান্ডা পরিচালনা করেন একজন নারী উদ্যোক্তা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। জি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফার্ম গড়ে তুলেছেন। আপনার এই ফার্মে মোটামুটি কি কি পাখি আছে আপনি দয়া করে যদি বলতেন। জি, আমার খামারে ককাটেল বেশ কয়েকটা নিউট্রিশনের আছে, তারপর হচ্ছে কয়েক জোড়া লাভবার্ড আছে, তারপরে কিছু ডায়মন্ড ডব আছে, কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, কিছু কবুতর আছে, আর কিছু বাজুইকা। জি মোটামুটি তো আপনার ককাটেলের বেশ বাচ্চা পেয়ে গেছেন। জি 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 আলহামদুলিল্লাহ। এই পর্যায়ক্রমে আমরা দেখুন, দর্শকদের জানাবো এবং এই খামার ব্যবস্থাপনা সম্পর্কে জানবো। জি জি। এই যে এখানে একটা পেয়ার দেখা যাচ্ছে আপু, জি এটার নিউট্রিশনটা কিছু দয়া করে বলবেন। এটা হচ্ছে WF ক্লিয়ার পাইড, আর ওটা হচ্ছে শুধু ক্লিয়ার পাইড। আচ্ছা, এই পেয়ারটার দাম কেমন হবে? এটা 35,000 টাকা। 35,000 জি টাকা। জি। দেখতে পাচ্ছেন এই পেয়ারটার দাম 35,000। এর বেবি আছে কি? না, এখন মিটিংয়ে আসছে, 2-1 দিনের মধ্যেই ডিম দিয়ে দিবে আর আচ্ছা, কি। বেবি কিরকম কি দাম বিক্রি করবে? বেবি এক পিস হচ্ছে মার্কিংয়ের উপর নির্ভর করবে। ভালো মার্কিং আসলে সেগুলো আলোচনা সাপেক্ষে করা হবে, এই আর কি। জি। আর এই যে এখানে একটা দেখা যাচ্ছে, এটা কি? জি, এটাও হচ্ছে আপনার হোয়াইট ফেস, আর এটা হচ্ছে ক্লিয়ার পাইড। আচ্ছা, ফিমেলটা হচ্ছে ক্লিয়ার পাইড আর এটা হচ্ছে হোয়াইট ফেস। এই পেয়ারটার দাম কিরকম? এইটাও 15,000। এটা 15,000। জি জি। আমি দেখানোর চেষ্টা করলাম। এটার বাচ্চা খুব ভালো আসে। এটা কি আপু? এটা হচ্ছে YF বাটারফ্লাই মার্কিং, ইয়েটা মেলটা, আর ফিমেলটা হচ্ছে YF ক্লিয়ার পাইড। আচ্ছা, এগুলোর প্রাইসটা কিরকম আপু? এটা ভাই 25,000। 25,000 টাকা। জি জি জি। আমি দেখানোর চেষ্টা করলাম, এই পেয়ারটার দাম হচ্ছে 25,000। এগুলো মাস্টার পেয়ার। এর মিউটেশনটা কি? এটাও হচ্ছে আপনার ওই যে WF হোয়াইট ফেস আর কি, আর ওইটা হচ্ছে আপনার ইয়েলো ফেসের মধ্যে পাইড আর কি। আচ্ছা, এই পেয়ারটার প্রাইস কেমন রাখবেন? এইটাও 15,000 টাকা। এটা জি 15,000 জি টাকা। জি। আমি দেখানোর চেষ্টা করলাম। এগুলোর বাচ্চা খুব ভালো আসে। আর এই যে এখানে একটা পেয়ার আমি দেখতে পাচ্ছিলাম, এইটা জি। এটার প্রাইস কেমন হবে? এটা 8,000 ভাইয়া। 8,000 টাকা। জি। এটা কি মাস্টার পেয়ার? জি, মাস্টার পেয়ার বেবি আছে, 5টা বেবি। আচ্ছা, 5টা জি বেবি জি, আছে। 5টা বেবি। দেখো দেখো দেখো। এই যে দেখতে পাচ্ছিলেন, এই পেয়ারটার 5টা বেবি আছে। দেখতে পাচ্ছিলেন যে পেয়ারটা, এগুলো একটা পেয়ারের দাম 8,000। এগুলো মাস্টার পেয়ার। এই যে এখানে একটা পেয়ার দেখা যাচ্ছে, জি। এই নিউট্রিশনটা কি? এইটা হচ্ছে আপনার বাটারফ্লাই মার্কিং, ফিমেলটা ডিমে আছে, আর মেলটা হচ্ছে লুটিনো। আচ্ছা, এর প্রাইসটা কেমন হবে জোড়াটা? এটা 10,000। 10,000। জি। আমি দেখানোর চেষ্টা করলাম। আর এই যে গেল, খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটার দাম কিরকম আপু? এটা চিনামন পার্ল আর হচ্ছে আপনার লুটিনো। আচ্ছা, জি। এটা হচ্ছে 8,000। 8,000 টাকা জি। রাখা যাবে। জি জি জি। আমি দেখানোর চেষ্টা করলাম। দর্শক দেখতে পাচ্ছিলেন, এখানে একটা পেয়ার আছে, এটা হচ্ছে অ্যালবিনো। দেখানোর চেষ্টা করলাম। এই পেয়ারটার প্রাইস কিরকম হবে আপু? এটা 16,000 ভাইয়া। ডিমে আছে, ডিমে আছে। ডিমে জি আছে। জি। দর্শক, এই পেয়ারটার দাম পড়বে 16,000। ডিমে আছে, ডিম আছে বক্সে। আমি দেখানোর চেষ্টা করলাম। আর এই যে এখানে যে একটা সুন্দর পেয়ার আমি দেখতেছি, এটা কি? এইটা হচ্ছে অ্যালবিনো রেড আই হচ্ছে মেল, আর লুটিনো রেড আই হচ্ছে ফিমেল। এই পেয়ারটার প্রাইস কেমন লাগবে? এইটা আপনার 12,000। আচ্ছা, এগুলো তো সব রানিং তো? জি, রানিং, একদম রানিং। এই যে এদের বেবি হচ্ছে এই যে এখানে আছে, এই 3টা লটিনো, এই 3টা লটিনো হচ্ছে ও অ্যালবিনো স্প্লিট। আচ্ছা আচ্ছা আচ্ছা। স্প্লিটটা হচ্ছে ইনো। সুপ্রদর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম যে ওদের বেবিগুলো যেটা দেখতে পেলেন, এগুলো হচ্ছে রানিং পেয়ার। এই কিন্তু একটা পেয়ার, এই পেয়ারটা এটাও এটা রানিং? জি, এটাও রানিং। এটার বেবিও খুবই ভালো আসে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন লাগবে আপনি? এটা হচ্ছে 10,000। 10,000। জি। সুপ্রদর্শক, এটা হচ্ছে 10,000। পাইড, কিন্তু এটার বেবি আসে লটিনো, বেশিরভাগই লটিনো। আচ্ছা, আর আচ্ছা। মার্কিংটা পাইড আসলেও ভালো আসে। সুপ্রদর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম। এখানে যে একটা পেয়ার আছে, জি জি। এটার প্রাইসটা কেমন হবে আপু? এইটার হচ্ছে আপনার ব্ল্যাক আই থেকে আসা, এটা অ্যালবিনো স্প্লিট।
এই আচ্ছা গ্রেটা, আচ্ছা গ্রেটা হচ্ছে অ্যালবিনো স্প্লিট, আর এটা হচ্ছে লটিনো স্প্লিট। আচ্ছা, এই পেয়ারটার প্রাইস কেমন? জি, এটাও 10,000। এটাও 10,000। জি, অ্যালবিনো আমি স্প্লিট দেখার এটা। চেষ্টা করলাম। এই যে এখানে খুবই সুন্দর একটা আছে, এটা 8,000। এটা 8,000 জি, প্রদর্শন। আমি দেখার এটার বেবি আছে, 3টা বেবি আছে। এটার বেবু আছে তিনটে। জি জি। প্রদর্শক অন্ধকার আমি দেখাতে পাচ্ছি না ওইভাবে। আর এই যে এই পেয়ারটা, এই পেয়ার তো খুবই ভালো ভাইয়া। এই পেয়ারটা আচ্ছা গ্রে হইলেও এটা হচ্ছে অ্যালবিনো স্প্লিট, এটা হচ্ছে লটিনো স্প্লিট। আচ্ছা, এই পেয়ারটার দাম কেমন রাখবেন? এটা 6,000। এটা 6,000। জি। প্রদর্শক আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। এরকম প্রচুর পাখি আছে এই ফার্মে। আমরা দয়া করে চাঁদনিয়াপুর কাছ থেকে জানবো এই খামারটা কীভাবে পরিচালনা করে থাকেন। সুপ্রদর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেবি। এই বেবিগুলোর প্রাইস কেমন রাখবেন আপু? বেবি, ওই যে এই বেবিগুলি 2,500 টাকা জোড়া, গ্রেগুলি, আর আচ্ছা, লটিনোগুলি হচ্ছে 4,000 টাকা জোড়া, গ্রে, অ্যালবিনো স্প্লিট। আচ্ছা, গ্রেগুলো 2,500 জি টাকা, জি আর হচ্ছে এই লুটিনো এগুলো হচ্ছে 4,000 টাকা। জি জি। সুপ্রদর্শক আমি দেখানোর চেষ্টা করলাম। একটু দয়া করে বলবেন, এই যে আপনার যে পকেটগুলো আছে, এই যে খামারটা আছে, এটা কীভাবে পরিচালনা করেন আপনি? জি, এটাকে খুবই সহজ। খাবার পানি, এই কিছু মেডিসিন এগুলো ইউজ করতে হয়। খাবারের মধ্যে দেই আপনার মিলেট, ক্যানারি, কিছু চীনা হেমসিড, তারপরে হচ্ছে সূর্যমুখীর বীজ, তারপরে হচ্ছে কুসুম দানা ও ওটস দেওয়া হয়, তারপর বাকহুইট দেওয়া হয়। আচ্ছা, এই ফার্মের পিছনে আপনার কীরকম সময় ব্যয় করতে হয়? এই সকালে 2 ঘন্টা, আর বিকালে হচ্ছে আধা ঘন্টার মতো, জি, আর আপনি রাত্রে হচ্ছে 1 ঘন্টার 1 মতো। ঘন্টা। আপনার মোটামুটি খামারে একজন লোক আছে? জি জি, ছোট একটা ছেলে আছে। আচ্ছা, ওই ছেলেই পরিচালনা জি করছে? জি জি, ছেলেটাই সব কাজ করে দেয়। আপু, হ্যাঁ। দয়া করে যদি বলতেন যে আপনার যে প্রজেক্টটা আছে, এই পকেটের যে ফার্মটা আছে, জি ফার্মে কি পরিমাণ মোটামুটি যে বাচ্চা এবং মুরগির বাচ্চা আছে বিক্রি করার মতো? ভাইয়া, বিক্রি তো অনেকগুলি হয়ে গেছে, এখনো 20 পিসের মতো আছে। আচ্ছা, সুপ্রদর্শক আমরা দেখার চেষ্টা করবো। হ্যান্ড ফিডের বাচ্চা কিছু এই আছে। যে এই হচ্ছে আমাদের আলী, যে হচ্ছে এই খামারটা পরিচালনা করে থাকেন। এখানে মোটামুটি এই পেয়ারটা কয়টা বাচ্চা দিচ্ছে আপু? ভাইয়া, যখনই বাচ্চা দেয় 4টা, 5টা, 6টাও হয়। আচ্ছা, সুপ্রদর্শক দেখতে পাচ্ছিলেন, এখানে হচ্ছে হ্যান্ড ফিডিংয়ের যে বেবিগুলো চাঁদনিয়ার পর হ্যান্ড ফিডিংয়ের এই বেবিগুলো বিক্রি করে থাকেন। আমরা জানবো এদের বয়স সম্পর্কে। আপু যদি দয়া করে বলতেন এদের বয়স কতদিন? 15-20 দিন। 15-20 দিন। জি এখানে কি লুটিনো সব? জি, লটিনো একটা একটা মনে হয় মার্ক কালারটা আসছে, ঝর্ণা আসছে সম্ভবত, ওই যে ব্ল্যাক আইটা। সুপ্রদর্শক আমি দেখানোর চেষ্টা করবো। এখানে হচ্ছে প্যারেন্টস এই বাচ্চাগুলোর, একটা হচ্ছে ঝর্ণা আছে আর বাকিগুলো সব লুটিনো। এগুলো হচ্ছে জোড়া কেমন রাখবেন একটু দয়া করে যদি বলতেন, বা পার পিস? পিস হচ্ছে 1500 টাকা রাখা যাবে ভাইয়া। 1500 টাকা জি রাখা জি, যাবে? মানে এই সাইজের নিলে 1500 রাখতে পারবে। আচ্ছা, যখন আলোচনা সাপেক্ষে তো একটু কম হতে জি, পারে। না, আলোচনা সাপেক্ষে, হ্যাঁ। হ্যাঁ, যেহেতু অনেক আছে স্টুডেন্ট আছে, যদি একটু জি কষ্ট জি করে জি আলোচনা করি একটু কম হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটু দয়া করে যদি দেখাতেন আর কয়টা আছে বাচ্চা? এখানে বাচ্চা আছে। আমরা পর্যায়ক্রমে আরও দেখবো যে হ্যান্ডেলের যে বেবিগুলো আছে, আমি এটা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এগুলো একটু ছোট আছে, আর কয়েকদিন পরে এটা আপনার ঠিক হবে আর কি। সুপ্রদর্শক দেখতে পাচ্ছেন এগুলো এখনো ছোটোই আছে, আর কয়েকদিনের মধ্যে এগুলো উপযুক্ত হয়ে যাবে, হ্যান্ড ফিডিংয়ের জন্য পারফেক্ট হবে। এগুলো ওই রকম হচ্ছে 1200-1500 টাকা করে পিস হবে, আলোচনা সাপেক্ষ হবে। সুপ্রদর্শক জি, দেখতে পাচ্ছেন এগুলো ডিমে আছে, এগুলো কয়েকদিনের মধ্যে বাচ্চা পেয়ে যাবে। যাদের হ্যান্ড ফিডিং, এই যে ভাই, ওটাতেও ডিম আছে। যাদের হ্যান্ড ফিডিংয়ের বাচ্চা প্রয়োজন সুপ্রদর্শক, তারা অবশ্যই যোগাযোগ করবেন এই চাঁদনিয়াবাদ খামারে। আর এগুলো মোটামুটি সেফ, এরা নিজেরাই খেতে পারে। এগুলো বয়স কতদিন হবে আপা? এগুলো 4 মাস। 4 মাস করে। জি। এগুলো বয়স 4 মাস করে। এগুলো হচ্ছে 4,000 টাকা এই জোড়া। আর এই যে যেগুলো হচ্ছে এই গ্রে আছে, এগুলো হচ্ছে 2500 টাকা জোড়া। আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। এখানে যে এক জোড়া লাভবাদ দেখা যাচ্ছে, জি জি। এর নিউট্রিশনটা কি একটু দয়া করে? এর নিউট্রিশন হচ্ছে যে একটা হচ্ছে লুটিনো রেড আই, আর একটা হচ্ছে লুটিনো ব্ল্যাক আই। আপু এটার এজ কতদিন হবে? এটা এখনো ডিমে আসে নাই। ডিমে আসবে? জি জি, আসবে। আচ্ছা, এই পেয়ারটা কেমন প্রাইস হতে পারে? জি, এটা এটা ওই আলোচনা সাপেক্ষে আর কি। আলোচনা জি জি। আপু দয়া করে যদি আপনার ফার্মের ঠিকানাটা এবং ফোন নাম্বারটা বলতেন। জি, আমি চাঁদনি, আমার ঠিকানা হচ্ছে মাস্টারপাড়া, নওগাঁ, আর আমার ফোন নাম্বার হচ্ছে 01729
136-179। দর্শক ভালো থাকবেন ইনশাআল্লাহ। ভিডিও আমি এখানে সমাপ্ত করলাম। আল্লাহ Subscribe to my channel and also press this bell icon.